Assalamualaikum. How to stop restart problem in your computer? Yes, exactly. আপনার কম্পিউটার যদি বারবার রিস্টার্ট নেয় তাহলে সেই রিস্টার্ট জনিত সমস্যাটা কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে কিন্তু খুবই স্মার্টলি আপনাদেরকে সেটা বুঝিয়ে দিব। সো ভিডিওটি ফুললি কন্টিনিউ করবেন এবং বুঝে যাবেন আপনি নিজেও কিভাবে এই কাজটি ঘরে বসেই করতে হয়। লেটস গেট স্টার্টেড। বন্ধুরা, এই ধরনের সমস্যা কিন্তু মূলত দুইটি কারণে হয়। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সফটওয়্যার জনিত সমস্যা, অর্থাৎ সফটওয়্যারে কিছু স্পেসিফিক প্রবলেমের কারণে কিন্তু এই সমস্যাটা অর্থাৎ রিস্টার্ট সমস্যাটা আপনার কম্পিউটারে দেখা দিতে পারে। সো আমরা এটা নিয়ে প্রথমে আলোচনা করব। নাম্বার 1, ভাইরাসের কারণে অ্যান্টিভাইরাস দিয়ে আপনি পুরো কম্পিউটারকে স্ক্যান করে ফেলুন। অ্যান্টিভাইরাস জনিত সমস্যার কারণে অ্যান্টিভাইরাস যদি একাধিক ইনস্টল করা থাকে আপনার পিসিতে তাহলে এক্ষুনি কিন্তু আপনি ডিলিট করে ফেলুন। নাম্বার 3, বিশেষ অসামঞ্জস্যপূর্ণ যে কোনো সফটওয়্যারের কারণে আপনার কম্পিউটার রিস্টার্ট জনিত সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো অসামঞ্জস্যপূর্ণ সফটওয়্যার থাকে সেটা এক্ষুনি ডিলিট করে ফেলুন। 4 নাম্বার, অপারেটিং সিস্টেম জনিত সমস্যার কারণে এর সমাধান হলো আপনার সিস্টেমটি রিস্টার্ট করুন। কাজ না হলে নতুন করে উইন্ডোজ ইনস্টল করুন। বন্ধুরা, এবার বলবো 2 নম্বর জনিত সমস্যা, অর্থাৎ হার্ডওয়্যার জনিত বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আপনার পিসি বারবার রিস্টার্ট জনিত সমস্যায় পড়তে পারে। এর জন্য যে সমস্যাগুলো এবং কিভাবে সেটা সলিউশন করবেন তা মনোযোগ দিয়ে শুনুন। ভিন্ন ভিন্ন বাস স্পিডের র্যাম আপনার পিসিতে ইউজ করবেন না এবং আপনি যে র্যামটি এক্সিস্টিং আছে সেটাকে অন্য স্লটে ব্যবহার করে দেখতে পারেন আপনার রিস্টার্ট জনিত সমস্যা সমাধান হয় কিনা। ইলেকট্রিসিটির ওঠানামার কারণে আপনার কম্পিউটার কিংবা পিসি বারবার রিস্টার্ট নিতে পারে। এক্ষেত্রে বিদ্যুতের ওঠানামা ঠিক আছে কিনা সেটা চেক করুন, প্রয়োজনে আপনি ইউপিএস ব্যবহার করুন। 3 নাম্বার, কুলিং ফ্যান জনিত সমস্যা। আপনার কুলিং ফ্যানটি ঠিকমতো ঘুরছে কিনা সেটা পরীক্ষা করুন এবং আরও পরীক্ষা করুন যে আপনার সেই কুলিং ফ্যানটি প্রসেসরে শক্তভাবে লাগানো আছে কিনা। বন্ধুরা, 4 নম্বর সমস্যাটি হতে পারে আপনার পিসিতে কোনো নতুন হার্ডওয়্যার লাগানো হয়েছে কিনা। যদি নতুন কোনো হার্ডওয়্যার ইনক্লুডিং করা হয়, যদি সেটা সমস্যার সৃষ্টি করে তাহলে সেটা খুলে ফেলুন, তাহলে দেখবেন আপনি রিস্টার্ট জনিত সমস্যার সলিউশন খুব সহজেই হয়ে যাবে। একটা মোস্ট কমন প্রবলেম হলো ধুলাবালি জনিত সমস্যা। আমাদের কম্পিউটার কিংবা যে কোনো ডিভাইসে অনেক ধুলাবালি পড়ে থাকে, তাই সবসময় মনে রাখবেন আপনার কম্পিউটারের ক্যাসিংটি যেন খুলে কিংবা সেটাকে ধুলাবালি মুক্ত রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার রিস্টার্ট জনিত সমস্যা সেটা কিন্তু সহজেই সমাধান হয়ে যাবে। বন্ধুরা, হার্ডওয়্যার এবং সফটওয়্যার জনিত যে সমস্যাগুলোর কথা আপনাদেরকে আমি বলেছি, এই সমস্যাগুলোর প্রত্যেকটি অ্যাপ্লাই করে দেখবেন যে আপনার পিসিতে রিস্টার্ট জনিত যে সমস্যা, অর্থাৎ বারবার আপনার পিসি অযথা রিস্টার্ট নিচ্ছে, এর সলিউশন কিন্তু আপনি সহজেই এইগুলা থেকে পেয়ে যাবেন। কাজে আপনি কাজগুলো করেই দেখুন এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।